সিলিং ফ্যান আমাদের নিত্য প্রয়োজনীয় একটি যন্ত্র, যা আমরা সবসময় বাসাবাড়িতে ব্যবহার করি। তো এটা সাধারণত আমরা সুইচের মাধ্যমে কন্ট্রোল করি, কিন্তু যখন এর স্পিড কন্ট্রোলের প্রশ্ন আসে তখন আমরা রেগুলেটর ইউজ করি। রেগুলেটরটি সাধারণত সুইচের সঙ্গে সিরিজে যুক্ত থাকে। বাজারে সাধারণত 3 প্রকার রেগুলেটর পাওয়া যায়: ইলেকট্রিক্যাল ফ্যান রেগুলেটর, মুভেবল টাইপ ফ্যান রেগুলেটর আর স্টেপ টাইপ ফ্যান রেগুলেটর। ইলেকট্রিক্যাল ফ্যান রেগুলেটর, এই রেগুলেটরটা সাইজে সবচেয়ে বড়। এটার ইনসাইড ভিউ, এর ভিতরে একটা রয়েছে রোটারি সুইচ আর একটা মাল্টিপল রেজিস্টার। এই দুটার সমন্বয়ে এটা গঠিত। মাল্টিপল রেজিস্টারটি 4টি আলাদা আলাদা রেজিস্টারের সমন্বয়ে সিরিজে গঠিত। রোটারি সুইচের একটা ইনপুট এবং 5টি আউটপুট রয়েছে। প্রত্যেকটি আউটপুট রেজিস্টারের সাথে সংযুক্ত। ইনপুটে লাইন দেওয়ার পরে 5 নাম্বার টার্মিনাল থেকে আউটপুট যে বের হয়, যখন 5 নাম্বার নবে থাকে তখন ফ্যানের স্পিডটি ফুল হয়, কারণ এটা সরাসরি কানেক্ট পাই। যখন 1 নাম্বার নবে যায় তখন এটা রেজিস্টারের মাঝখান দিয়ে আসে, এই জন্য ভোল্টেজ কমে যাওয়ার কারণে ফ্যানের স্পিড কমে যায়। যখন 2 নম্বরে আসে তখন আরেকটু ভোল্টেজ বাড়ে, এই জন্য আস্তে আস্তে এইভাবে এটা কাজ করে। এটার সবচেয়ে একটা ক্ষতিকর দিক হচ্ছে, যখন লো ভোল্টেজে থাকে তখন রেজিস্টারের হিটের কারণে অনেক পাওয়ার লস হয়। এটাই এইভাবে কাজ করে। মুভেবল টাইপ ইলেকট্রিক্যাল ফ্যান রেগুলেটর, এটা সবাই ইউজ করি এবং প্রত্যেকের বাসাতেই এই রেগুলেটরটি ইউজ করা হয়। একটা স্মুথ রেগুলেটর সিস্টেম, এর মাঝখানে রয়েছে একটা পোটেনশিওমিটার, ট্রায়াক, ড্রায়াক, ক্যাপাসিটর, রেজিস্টার। এটা সিম্পল সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে এটা কাজ করে। যখন 230 ভোল্ট এসি 15 হার্জ সাপ্লাই পাঠানো হয় তখন এটা এই ফ্রিকোয়েন্সিটাকে কমিয়ে কমিয়ে ফ্যানের স্পিড কন্ট্রোল করে। ক্যাপাসিটর যখন চার্জ হয় তখন ট্রায়াকটি অ্যাক্টিভ হয় ড্রায়াকের মাঝখান থেকে। যখন ক্যাপাসিটর ডিসচার্জ হয়ে যায়, আবার যখন চার্জ নিতে থাকে ক্যাপাসিটর, সে সময় একটু গ্যাপ যায়। আবার যখন চার্জ হয় তখন আবার ড্রায়াকের মাধ্যম দিয়ে ট্রায়াকটি অ্যাক্টিভ হয়ে ফ্যানটি আবার ঘুরতে থাকে। এইভাবে এই রেগুলেটরটি কাজ করে। পোটেনশিওমিটারে যখন স্পিড বাড়ানো হয় তখন এই ক্যাপাসিটরের চার্জ ডিসচার্জ সিস্টেমটি আরও দ্রুত হয়, এর মাধ্যমে ফ্রিকোয়েন্সি আরও দ্রুত কাজ করে, এই জন্য ফ্যানটি স্পিডে ঘোরে। এই রেগুলেটরটি অনেক সিম্পল সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে কাজ করে। এই রেগুলেটরের নবে কোনো মার্কিং থাকে না। এভাবেই এই রেগুলেটরটি কাজ করে। স্টেপ টাইপ ইলেকট্রিক্যাল ফ্যান রেগুলেটর, এই রেগুলেটরটি স্টেপ সিস্টেম ব্যবহার করে 1 থেকে 5 পর্যন্ত স্টেপ বাই স্টেপ ফ্যানের ভোল্টেজ আপ ডাউন হয়। এর মাঝখানে ইউজ করা হয় একটি রোটারি সুইচ, ক্যাপাসিটর অ্যান্ড রেজিস্টার। এই রোটারি সুইচের মাঝখানে কানেক্টিভিটি রয়েছে একটি ইনপুট এবং 8টি আউটপুট। প্রত্যেকটি ইনপুটের সঙ্গে একটি করে সুইচ কানেক্টিভিটি হয়। যখন 1 নাম্বার টার্মিনাল থেকে 2 নম্বরে যায়, 2 নম্বরের থেকে যখন 3 নম্বরে যায়, 3 নম্বরে গেলে 3, 4 কানেক্টিভিটি হয় এবং 5 নম্বরে আসলে 5, 6, 7 এবং 8 নম্বরে আসলে ম্যাক্সিমাম স্পিড 8-এ কানেক্টিং হয়। এভাবে রোটারি সুইচ। এই রেগুলেটরে 3টি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে আমরা এটা বুঝি। একটি ক্যাপাসিটরের মান 3.3 UF, 2.2 UF, এটা 1 UF। রোটারি সুইচের যখন নবটি 8 নাম্বার পিনে থাকে তখন এটি ফুল স্পিডে ফ্যানটাকে রোটেট করে, কারণ এটা ডাইরেক্ট লাইনে কাজ করতেছে। যখন রোটারি সুইচের নবটি 1 নাম্বার পয়েন্টে আসে তখন এটা 2.2 UF ক্যাপাসিটরটি ব্যবহার করে। যখন এটা 2 নাম্বার নবে আসে তখন এটা 3.3 UF ক্যাপাসিটর ইউজ করে, এই জন্য এটার স্পিডটা আর একটু বৃদ্ধি পায়। যখন এটা 3 এবং 4 নাম্বার নবে আসে তখন এটা 3.3 UF আর 1 UF ক্যাপাসিটর দুইটা ইউজ করে, এই জন্য এর স্পিডটি আর একটু বৃদ্ধি পায়।
লাস্টে যখন 5, 6 এবং 7টাতে আসে তখন এটা 3টি ক্যাপাসিটারই পূর্ণমানে ইউজ করে, এজন্য এর স্পিডটা আরও বৃদ্ধি পায়। এভাবেই এই রেগুলেটরটি কাজ করে। লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।